হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমরা একটা ব্লগ করতে যাচ্ছি। তো আজকে যেই ব্লগটা আমরা করব খুব অসাধারণ হতে চলছে। একটু থ্রিল থাকবে, একটু ফান থাকবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা একটু ঘোরাফেরা করব আর স্নান করব। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির কাছে একটা ঝর্ণা আছে, ছোট একটা ঝর্ণা আছে। ওই ঝর্ণাতে আমরা স্নান করব। रुको जरा सबर करो बोला धक्का बुक्की नहीं करने का आराम से लेने का। हाँ তো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप? সো চলুন বন্ধুরা, আমরা চলতে শুরু করলাম। তো দেখা যাক রাস্তায় আমরা থাকবো। আমরা কোন কোন দিক দিয়ে যাচ্ছি ওইটা আমরা দেখাবো। এবং আমাদের সাথে আছে আমার সাথে আছে শানি, আর আছে অমিতদা, এবং আমার আরও দুজন ভাই আমার সাথে উঠবে। তো তাদের সাথে আজকে খুব মজা করব। তো দেখা যাক চলুন কী করা যায়। সো আমরা চলে এসেছি ঝর্ণার অনেকটা কাছে। তো এই প্রথমবার আসা, তা আমরা ঠিক বলতে পারছি না ঝর্ণাটা কোন দিকে। তো হয়তো অনেক মানুষ থাকে। One, two, three, four. Three, two, one, yeah! রাস্তাটা অনেকটা সরু, মানে আসতেই নামতে অনেকটা ভয় হচ্ছে। চলো তাহলে, এসে গেছি আমরা। ফাইনালি আমরা ঝর্ণাতে এসে গেছি। অনেকটা পিচ্ছিল। সো এই ছোট্ট পার্বত্য ত্রিপুরায় আমরা নর্মালি কোনো নদী আছে, কিন্তু এমন কোনো ঝর্ণা নেই। যেহেতু এই পাহাড়টা ভঙ্গুর পাহাড়, তো শক্ত নয় পাহাড়টা, হয়তো আরও বহু বছর পরে এটা পাহাড় বা পাথরের হবে। জলে ভালো স্পিড আছে, এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে একটা ডাউন আছে, তোমরা দেখতে পাচ্ছ।
তারপর আমরা নিচের দিকে যাব। মোবাইলটা নিয়ে যাওয়াটা একটু রিস্ক হয়ে যাবে, তো তার জন্য দেখি আমরা কি করতে পারি। এর আগে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কেমন মানে ভিউটা ওই জায়গা। জলে তো মোবাইল নিয়ে যাওয়া সম্ভব না, তো স্নান করলাম, একটু এনজয় করলাম। তো খুব দারুণ, আর নিচের জায়গাটা অনেকটাই গভীর। তো হঠাৎ আমার ঝাঁপ দেওয়ার পর মানে ভয় পেয়েছিলাম প্রচণ্ড। তারপর যেদিক দিয়ে নেমেছি ওই দিক দিয়ে আর উঠিনি, একটা আলাদা একটা জায়গা ছিল, ওই জায়গা দিয়ে আমরা এসেছি। জলের স্পিড প্রচণ্ড, এভাবে বোঝা না গেলেও প্রচণ্ড স্পিড, ভালো স্পিড আছে। তো চলো দেখা যাক তারপর কী করা যায়, নেক্সট অপশন দেখে আমরা কী করতে পারি। সো ফাইনালি আপনার স্নান শেষ। এই জায়গাটা অ্যাকচুয়ালি আমরা যদি এই জায়গাটা দেখি তাহলে এই জায়গার জলটা অনেকটা স্থির, কিন্তু সেই অনুসারে আমরা ওই জায়গাটা থেকে যেটা এখান থেকে শুরু হয়েছে ঝর্ণাটা, নিচে হয়তো আরও ঝর্ণা আছে, ওইখানে আমরা যাইনি। সো চলো আজকের ভিডিও এতটুকুই। সো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আবার যাওয়ার একটা ভিডিও আমরা করব, যাওয়ার যে পথটা দিয়ে মানে অতিক্রম করে আমরা এসেছি ওই পথে চলবো। সবার শার্ট টি শার্ট যা আছে সব ভিজে গেছে। তো চলো, গুড বাই সবাইকে।